আসলে এটা টাটকা ক্ষেতের বাঙ্গি। মিষ্টি লাউ গাছ দেখতে পাচ্ছেন, কত মিষ্টি। হ্যাঁ, আপনাদের এখানে কি নিজস্ব জায়গা না? কি কি প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের গ্রামীণ কিছু অসাধারণ দৃশ্যপট এবং থাকছে বারী সিদ্দিকীর জনপ্রিয় গানগুলো, গান আড্ডা। আশা করি এই ব্লগটি আপনারা মিস করবেন না। আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামের মেঠো পথ, এই পথ দিয়ে যখনই হাঁটবেন ভালো লাগা কাজ করবে। প্রকৃতির বাতাস, সুশীতল বাতাস আপনার গাটাকে জড়িয়ে দিবে। দর্শক শ্রোতা, আমরা যারা গ্রামে বসবাস করি, সেই গ্রামে সকল সবজি ফলন করেই গ্রামবাসী এগুলো খেয়ে থাকে। আর সেই গ্রামীণ কিছু দৃশ্যপট আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাদাম একটু বৃষ্টির পানি পাওয়ার পর বাদাম গাছগুলো অনেকটাই ছড়িয়ে গেছে, কারণ পানির পেলে সব সবজি গাছগুলোই সতেজ হয়ে ওঠে। করলা গাছ, আর সেই করলা গাছে দেখুন কি সতেজ, গ্রামের সতেজ করলা ধরে রয়েছে। এখানে সবজি ফলন করে শস্য খেতে তারা নিজেরাও রান্না করে খায় এবং এখান থেকেই তাদের অর্থ উপার্জন হয়। ধনিয়া সস ফুল ধরে রয়েছে, কি সুন্দর। আর এই ফুলের মধ্যেই মৌমাছিগুলো ঘোরাঘুরি করছে এখান থেকে মধু আহরণের জন্য। আপনারা হাট বাজারে দেখতে পারেন যে বাঙ্গিগুলো, সেই বাঙ্গি ক্ষেত। আর সেই বাঙ্গি ক্ষেতে দেখতে পাচ্ছেন যে একটু পানি দেওয়ার পরেই গাছগুলো কতটা সতেজ হয়ে উঠেছে। এবং একটি বাঙ্গি দেখুন, একদম পাকা বাঙ্গি পেকে রয়েছে। আর এগুলোর যে সুঘ্রাণ, সেই সুঘ্রাণে পেটটা ভরে যাচ্ছে। আসলে এটা টাটকা ক্ষেতের বাঙ্গি। মিষ্টি লাউ গাছ দেখতে পাচ্ছেন, কত মিষ্টি। হ্যাঁ, আপনাদের এখানে কি নিজস্ব জায়গা না? কি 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 ফলন করেন এখানে? বাঙ্গি মিষ্টি লাউ না? পানির ব্যবস্থা করেন কিভাবে? ও মেশিন দিয়ে আপনারা নিজস্ব পানি দেন না? তো এই দিয়ে কি মোটামুটি ভাবে আপনাদের সংসার চলে? তো বিক্রি করে তো স্বাবলম্বী হয়েছেন, তাই না? চলে না? দর্শক, কৃষকদের যে বুদ্ধি, সেই বুদ্ধির কিছু অংশ আপনাদের দেখাবো। আর বাঙ্গি খেতে দেখতে পাচ্ছেন যে পোকামাকড়, এখানে অনেক পোকামাকড় আক্রমণ করে। আর সেই পোকামাকড়কে দমন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের একটি বয়মার এখানে দেখতে পাচ্ছি যে পানির মতো। আর এখানে দেখুন কত পোকামাকড় ভিতরে মরে রয়েছে। এখানে আপনার এই পানির সাথে কি কোনো বিষ দিচ্ছেন নাকি? পানির সাথে তো বিষ দেন না? ও, এখানে এই যে বিষাক্ত পোকাগুলো এই ইয়ের মধ্যে আটকা পড়ে যায়, তাই না? 8 দিন পর বিষ দেন লাগে। 8 দিন পর না? 8 দিন পর বিষ না দিলে পোকাই ধরে। বাঙ্গি দেখতে পাচ্ছেন, বাঙ্গি এভাবেই পড়ে থাকে, একদম সবুজের
চাদর বিছানো এখানেই, কত মায়ায় এই মাটির মধ্যে এই বাঙিগুলো ধরে থাকে। মিষ্টি লাউ, একদম মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন যে ধরে রয়েছে, ভিটামিনে ভরপুর এই মিষ্টি লাউ। চোখের কান্না দেখা যায়, কিন্তু হৃদয়ের যে কান্না, সেই কান্না দেখা যায় না। সেই কান্না মানুষকে আস্তে আস্তে তিলে তিলে মানুষকে নিঃশেষ করে দেয়। গান এমন একটা শুনি আমরা, যে গান, সেই গান আমাদের সাময়িক সময়ের জন্য হলেও আমাদের হৃদয়টাকে একটু দোলা দিয়ে যায়। ঠিক তেমনই একজন শিল্পী, যার কয়েকটা গান আমি শুনেছি, কিন্তু সেই গান আমার হৃদয়টাকে একদম পুড়িয়ে দিয়েছে এবং শীতল করে দিয়েছে। ভাবলাম যে এই দরদী কণ্ঠের যে শিল্পী, তার গান আপনাদের আজকে শোনাবো। আশা করি আপনারা সবাই এই গানটি শোনার পর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের হৃদয়টাকে কিছুক্ষণের জন্য শীতল করে দিবে। প্রিয় দর্শক, আমার সেই যে গানের সুরে মানুষের হৃদয়টাকে শীতল করে দেয়। ওস্তাদ ভালো আছেন? হ্যাঁ, এই তো উপর আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আজকে আমাদের কি গান শোনাবেন? আমি আজকে বারি সিদ্দিকের একটা গান করার চেষ্টা করছি। শোয়া চান পাখি আমার, শোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শোয়াসান পাখি আমার, শোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি পাখিরে, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজি কেন হইলে নীরব? বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি পাখিরে, বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শোয়াসান পাখি আমার, শোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
আমি এখন দাঁড়িয়ে রয়েছি নদীর কিনারায়, মৃদু বাতাসে শরীরটা জুড়িয়ে আসছে। আর এই নদীর এখানে দাঁড়িয়ে যদি নদীর একটি গান শোনা যায়, হ্যাঁ, এখন আপনাদের নদীর নিয়ে একটি গান শোনাবো। মাগো মা জিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে জল নদী করে কলকল, কলকলা কল পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে ওঠে লহর। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে ওঠে লহর। কত সাধুর ভরা নৌকা পার হয় তার তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল যৌবনের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এ দেহে আসলো জোয়ানি, গায়ে আইলো নয়া পানি, কামকামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। কুমায় নদী নষ্ট করলো, কুমায় নদী নষ্ট করলো, ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগজি পড়লাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। বন্ধু আরে কর তোমার মনে জাহালয়।
নিঠুর বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া আমার প্রেম বিকি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধুরে উকিলের হয়েছে জানা উকিলের হয়েছে জানা কেবলই চোরের কারখানা রে বন্ধু চোরে চোরে বেওয়ালা হয় বন্ধু আরে করো তোমার মনে যাহা লয় বন্ধু আরে করো তোমার মনে যাহা লয় আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে যে আমারে করিবে পার তারে দেব গলার হারে হরে রে নাইয়া আমি আরো দেব আমার সাধের যৌবন রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে ওরে কুক্ষণে বাড়াইলাম খেয়া ঘাট নাই রে নাও রে আরে রে নাইয়া কুক্ষণে বাড়াইলাম পাও খেয়া ঘাট নাই রে নাও রে আরে রে নাইয়া আবার খেয়ানি রে খাইল জংলার বাঘে রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া পার কর দুঃখিনী রাধারে।